একে কর তাহলে। Six Rangotsav Phase 3, the third International Theatre Festival. All the audience and the entrepreneurs and the members of Nuihati Rangoshena, they are requested to enter into the auditorium. We are going to begin the Six Rangotsav with a inauguration song. Mana Seja Devinda, we are requesting you to have a stage. Thank you. Also, we want to request
to take a seat on the stage, our Honorable President of Nalihati Rangosena, the eminent Jatra Shilpi and playwright, Sri Devabroto Ghosh Mahashay. Begin the sixth Rangotsav, we all get our eminent guest, special guest, are not still with us. They are in a way, within a half an hour, they might be in the auditorium. So it's the welcome speech for our guest. Atyo, we are all friends of this art. It is immense pleasure and happiness I am here to welcome all of you in the August of opinion. Theatre cleans us, purifies the environment, clears the negative. International Theatre Festival, it is pleasure to have with us Dr. Tapus Das, President of SATA, South Asian Theatre Association. Mr. Devashish Bandyopadhyay, Mr. Devinda Vikram Singhe, theatre activist of Sri Lanka. The inspiring presence of all personalities and the performers from Sri Lanka and Bangladesh and other countries of several forms of theatre, song and dances in this inauguration program will definitely bless the occasion and make the festival a great and grand success. Thank you all very much. Namaskar. We are studying our inauguration program at Shauli Mitra Mancho at Peter Brook Nagar. Amra Shauli Mitra Prayata Shauli Mitra name ei mancho ke namankito korechi ebong Prayata Peter Brook Mahakabyer upor natya lekhok tar name ei nagar ke namankito korechi. Yes, GK's eminent guest and special guest to present at the mid-central stage to lighten up the ceremony through lighting the lamp. So please, come over there. Thank you all the eminent guests getting contact and coming in touch with each other, and then we have made some friendship with Sri Lanka, Bangladesh, Pakistan, and thus the result is Six Rangotsav. They came here and it make a successful international theatre festival. So we prepare a promo trailer for the Six Rangotsav. Let's watch this promo. Hope ba tar purbobortti kaler jatra dhoni sokolei ondhabon kore shomoy strots be sokolei pari day sukho loke emon who is also renowned for the world theater for his excellence in the theater and performing art. He will always
ভারতীয় নম ওয়ে কৃষ্ণ করুণা সিন্ধু এই নমন্ত জগৎপতি গোপী গোপিকা কন্ত রাধা কন্ত নমস্তুতে। নমস্কার সুধী দর্শক মন্ডলী, এইখানে কাঁধে কাঁধে মহুলব আর ছয়টা পাহাড়ে বসে কাঁধে আমার সাল কাঁধে সেও কয়েকবার হয়েছে দেখেছি, রবীন্দ্রসদন দেখেছি, এখানেও দেখলাম, প্রতিবারই কেঁদেছি। আপনারাও নিশ্চয় ব্যতিক্রম নয়, এই বাংলাদেশকেও টান দিয়েছে, রাষ্ট্র ব্যবস্থাকেও টান দিয়েছে। মনে করি নাটক অনবদ্য একটা নাটক, বারবার দেখা উচিত, বারবার হওয়া উচিত সারা দেশে সারা বিশ্বে। অসংখ্য ধন্যবাদ রহমান স্যার।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সকলকে। আপনারা মুক্ত মঞ্চে একটু চলে আসবেন, আমাদের নৈহাটি রঙ্গসেনা প্রযোজিত নাটক কাব্য নাট্য হতে চলেছে বিদায় উৎসব। এবং অভিজিৎ দত্ত মুখ্য উপদেষ্টা, দেবব্রত ঘোষ আবহ আলো ও নির্দেশনা, দীপ ভৌমিক। দেখছেন নৈহাটি রঙ্গসেনার রবীন্দ্রিক প্রযোজনা বিদায় অভিশাপ। দেবগণের আদেশে দেবগুরু বৃহস্পতি পুত্র কচ দৈত্যগুরু শুক্রাচার্যের কাছে সঞ্জীবনী বিদ্যা শিখবার নিমিত্তে তার কাছে গমন করে। নৃত্য গীত বাদ্য দ্বারা শুক্রদহিতা দেবযানীর মনোরঞ্জন করেন বৃহস্পতি পুত্র কচ। দেখছেন নৈহাটি রঙ্গসেনার রবীন্দ্রিক প্রযোজনা বিদায় অভিশাপ। তাই কুন্তা
দেবগণের আদেশে দেবগুরু বৃহস্পতি পুত্র কচ দৈত্যগুরু শুক্রাচার্যের কাছে সঞ্জীবনী বিদ্যা শিখবার নিমিত্তে তার কাছে গমন করে। নৃত্য গীত বাদ্য দ্বারা শুক্রদহিতা দেবযানীর মনোরঞ্জন করেন বৃহস্পতি পুত্র কচ। লাঞ্ছিত ভ্রমর যথা বারংবার ফিরে মূর্ছিত পদ্মের কাছে পিতা সুখ গেলে স্মৃতি একাকিনি বসে দীর্ঘ শ্বাস ফেলে শূন্য গৃহে এটাই সুলভ নহে হাসি। যা বন্ধু কি হইবে মিথ্যা কাল নাসি উৎকণ্ঠিত দেবগণ যেতেছ চলিয়া সকলে সমাপ্ত হল দু কথা বলিয়া দশ শত বর্ষ করে হি কি বিদায় দেব জানি কি আমার অপরাধ। সুন্দরী অরণ্য ভূমি সহস্র বৎসর দিয়েছে পল্লব ছায়া পল্লব মর্মর শুনে আছে বিহঙ্গ কুজন দেশব দিবভূমিকে ডেকে নিচ্ছি। দিবভূমি তুমি যেখানে থাকো আমাদের সঞ্চালক অপরূপ আপনারা এতক্ষণ ধরে দেখলেন আরো একটি নাটক আছে তো আমি ওকে বলছি ওর যা বলার। আমরা এখন আমাদের এই বিদায় অভিশাপের নির্দেশক দীপভৌমিক মহাশয়কে সম্মাননা জানানোর জন্য অনুরোধ করব। আমাদের বিশিষ্ট অতিথি গ্রুপ থিয়েটার পত্রিকার সম্পাদক শ্রী দেবাশিস ব্যানার্জি মহাশয়কে। কোথায় আছো তুমি? তুমি এসো। ঠিক আছে, নম্রত ঘোষ মহাশয়কে। আর
মানে দাদা ভিডিও ও আমি একটু পরিচয়টা করে দিই। অভিজিৎ দাস, রিয়া পাই, রনক খান, আমি ধ্রুপদ, আমি দীপ। আর আপনারা দেখলেন এতক্ষণ, ধন্যবাদ তার জন্য। এবার আমাদের অশোকনগর নাট্যমুখের নাটক শুরু হতে চলেছে গান্ধারী। আপনাদের অনুরোধ, আপনারা একটু মঞ্চের ভেতরে প্রবেশ করুন। আজকের এবারের নাটক গান্ধারী, নির্দেশনায় সত্যব্রত রাউত। আপনাদেরকে অনুরোধ জানাই মঞ্চে প্রবেশ করবার জন্য, হ্যাঁ, প্রেক্ষাগৃহে প্রবেশ করার জন্য। Oh,
আমাদের নৈহাটি রঙ্গসেনার সহ সভাপতি শ্রীমতী কাকলি ভৌমিককে একটু ডেকে নেব, বন্দনাদিকে একটু সম্মাননা জ্ঞাপন করার জন্য। কাকলি ভৌমিক আর বন্দনাদি রায়ন জুড়ে বন্দনাদি যদি দু চার কথা বলে। থিয়েটার হচ্ছে এক শ্রেণীর কনজারভেটিভ মানুষের জন্য, যে মানুষটা একটা গোষ্ঠীবদ্ধ কিংবা একটা ধারণাবদ্ধ, সেই ধারণার মধ্যে থেকেই যারা সেই ধারণা নিয়ে থিয়েটার করছে, সেই থিয়েটারটা অনেকটা বলি। এটা কিন্তু সবসময় যে ধর্মের সাথে খুব একটা যে সরাসরি একটা সম্পর্ক আছে তা নয়, কিন্তু ধর্মের বাইরেও গিয়ে যদি আমরা দেখি, ধরে নিই যে আমরা একটা গোষ্ঠীর মধ্যে আছি, যেহেতু মানুষের আবির্ভাবই হয়েছিল মানুষ পৃথিবী আসার পরে, যেখান থেকে আমরা দেখা যায় ইতিহাস পড়লে যেটুকু বোঝা যায়, সেটা হচ্ছে আমাদের সভ্যতার গঠনের দিকে আমরা কিন্তু সবাই গোষ্ঠীমুখী এখনো তাই। হয়তো মনে হচ্ছে যে ভারতবর্ষ একটা বৃহৎ দেশ, কিন্তু দেশের মধ্যেও যেমন বিভিন্ন রাজ্য আছে, রাজ্যের মধ্যে কিন্তু অঞ্চল আছে, অঞ্চলের মধ্যে গোষ্ঠী। যেমন নৈহাটিতে দেখতে গেলে নৈহাটিতে প্রচুর পাড়া আছে, সে পাড়ার মধ্যেও নিজস্ব গোষ্ঠী আছে, এবং সেই গোষ্ঠীর মধ্যে থেকে যদি কোনো থিয়েটার উঠে আসে, তার মধ্যে থেকে কোনো পারফরমেন্স উঠে আসে, সেটি মূলত হোলি। ধার্মিক তার উদাহরণ দেওয়া খুব সহজ হতে পারে, সেটা হচ্ছে যে আমাদের এই এই শীতকালের কিছুটা আগে কিংবা কিছুটা পরে প্রচুর কীর্তন অনুষ্ঠিত হয়, প্রচুর একবার মানে আমাদের ধর্মীয় রাতের আগে, যেমন কি বলবো, দিওয়ালির আগে কিংবা পরে, যেমন হ্যাঁ যেমন রামায়ণ নিয়ে যেমন রামলীলা হয়, ঠিক তেমনি আমাদের বিভিন্ন পরবে কাজল, তারপরে আমাদের এখানে আলকাফ, এই এই সব উৎসবগুলোকে যদি আমরা ধরি, এই পারফরমেন্সগুলোকে, সেটাকে আমরা কিছুটা ওনার বই অনুযায়ী বলতে পারি হোলি। তারপরে হচ্ছে রাফ, রাফনেস যে থিয়েটারটাকে বলছেন, সেই রাফনেস থিয়েটারের মধ্যে আসছে, যে থিয়েটারটা রাফ হচ্ছে, সেই থিয়েটারটা রাফ কেন হচ্ছে, সে রাফ হচ্ছে তখনই যখন এই থিয়েটারের মধ্যে উপকরণ আমরা প্রচুর বেশি ব্যবহার করছি, সেই উপকরণের ব্যবহার করে আমরা থিয়েটারটাকে রাফ করছি। আমি ভেবে নিন যে একটি নাটক, সে নাটকের প্রয়োজনে কিংবা সে নাটকের সাজানোতে আমি যদি প্রচুর উপকরণ ব্যবহার করি, যেমন একটা খুব সহজ উদাহরণ আমি দিতে পারি, যেটা হয়তো বাংলা থিয়েটারের ক্ষেত্রে নয়, যাত্রার ক্ষেত্রে প্রযোজ্য। সেটা হচ্ছে যে একটি যাত্রা হয়েছিল, যেটি আমাদের খুব বিখ্যাত একটি ইংরেজি সিনেমা, যেটা আমার প্রায় ছোটোবেলা কিংবা বড়োবেলা আমার মনে কবে এসেছিল, সেই সিনেমাটা ছিল স্টিভেন স্পিলবার্গের জুরাসিক পার্ক। সেই জুরাসিক পার্কের প্রথম জুরাসিক পার্ক হওয়ার পরে আমাদের পশ্চিমবঙ্গ থেকে জুরাসিক পার্ক বলে একটা যাত্রা হয়েছিল, এবং সেই যাত্রায় আপনারা বিশ্বাস করবেন না, সত্যি সত্যি বড় বড় মানে যতটা বড় করা যায় সেরকম ডাইনোসর, চলমান ডাইনোসর তৈরি করা হয়েছিল, এবং সেই ডাইনোসর আসতো, মানুষরা পালিয়ে যেত, এই পুরো জিনিসটা নিয়ে প্রায় একটা লোমহর্ষক যাত্রা তৈরি হয়েছিল। সেই ধরনের যে প্রচুর উপকরণ অনুযায়ী থিয়েটার করা, সেটাকে আমরা কিছুটা রাফ থিয়েটার কিংবা রাফনেস বলতে পারি। এবং ইমিডিয়েট থিয়েটার, লাস্টে যেটা বলছেন যে ইমিডিয়েট থিয়েটারটা ছিল হচ্ছে পিটার ব্রুকের একদম শেষের দিকের কনসেপ্ট, যে কনসেপ্টটা, যে শেষের দিকের ভাবনাচিন্তা, যেটা অনেকটা ইভলভ করছিল ওনার মধ্যেও, উনি দেখছিলেন কীরকমভাবে করা যায়। এবং সেই থিয়েটারটা হচ্ছে যে নিজের আশেপাশে, নিজের চারিপাশটাকে মূল্যায়ন করে সেখান থেকে খুব সহজভাবে, খুব স্বাভাবিকভাবে উঠে আসা যদি একটা থিয়েটার, যেটা উপকরণের ওপরে, যেটা স্থানের ওপরে, যেটা প্রচুর আমাদের কি বলবো টেকনিক্যালিটিজের ওপরে নির্ভর না করে, সেই থিয়েটারটা খুব ইমিডিয়েটলি একটা খুব স্বতঃস্ফূর্ত হয়ে সে যেই প্রযোজনাটি প্রস্থাপনা করা যায় সেটাকে উনি ইমিডিয়েট করছেন। এবং এই এই বইতে এই চার বিভক্ত থিয়েটারের একটা বিস্তারিত বিশ্লেষণ দেওয়া রয়েছে, এবং সেই বিশ্লেষণ
মানে আমরা যারা থিয়েটারের মানুষ তারা নিজেদের মতন করে করে নিজেদের কাজে আমরা সেটাকে ব্যবহার করব। আপনাদের মধ্যে থেকে যদি কোনো প্রশ্ন থাকে তাও করতে পারেন। আমাদের প্রথম ধ্বনি পড়েছে, আর কিছুক্ষণের মধ্যেই নাটক শুরু হবে। বাংলা নাট্যম এবং পিয়াম ল্যাবরেটরি স্কুল প্রযোজিত নাটক দখল, সেটি মূল প্রেক্ষাগৃহে শুরু হবে। আপনাদের কিছু প্রশ্ন থাকলে বা প্রেস বন্ধুদের থেকে কিছু প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। এনিথিং এলস, কারো কিছু প্রশ্ন? এনি কোয়েশ্চেন টু স্পিকার্স? তাহলে সাকসেসফুলি হ্যাঁ তামালদা, মানে অনুষ্ঠান আমার বক্তব্য শেষ করার আগে আমি আমার কৃতজ্ঞতা জানাবো রঙ্গসেনাকে, ধ্রুপদকে। ধ্রুপদকে আমি অনেকদিন ধরে চিনি, মানে সেই ধ্রুপদের সাথে আলাপ হয়েছিল হ্যাঁ 2016 সালে একটি মানে একটি নাটকের মহড়াতেই, এবং সেই থেকে পরিচিতি। এবং রঙ্গসেনার কাজ আমি আজকে বহু বছর ধরে দেখছি এবং খুব ভালো লাগছে যে এখানে এতগুলো উৎসাহিত ছেলে মেয়ে আছেন, এতগুলো নবীন এবং প্রবীণের একটি সুন্দর মেলবন্ধন ঘটেছে। এবং এরকম পরিসরে একটা বড় নাট্য উৎসব এবং আন্তর্জাতিক নাট্য উৎসব আয়োজন করা সত্যি মুখের কথা নয়। এর জন্যে প্রচুর পরিশ্রম লাগে, প্রচুর ভয় হয় মানুষের, শারীরিকভাবে মানসিকভাবে হয়, আর সেই ধকলটা সইবার তখনই ভালো লাগে যখন চারিপাশের মানুষেরা উচ্ছ্বাসিত হয়ে দেখতে আসেন এই নাটকগুলো। আমি আপনাদেরকে বলবো যারা এই এলাকার মানুষ তারা নিশ্চয়ই নিজের পাড়াবর্তী প্রতিবেশীদের বলবেন থিয়েটার দেখার জন্যে, এই নাট্য উৎসবকে সফল করার জন্যে। এবং যারা এখানকার নয় তারা বলবেন নিজেদের আশেপাশের বন্ধুদের, ট্রেন ধরে বিকালবেলা চলে আসতে, সামনেই কালকে শনিবার এবং রবিবার দিন আছে, এখনও অবধি হালকা শীত আছে, এবং দেখতে নাটক দেখতে থিয়েটার দেখতে এবং এই বিভিন্ন পরিসরে থিয়েটার দেখতে হয়তো এরপরে আর সুযোগ হবে না। যেমন আজ শ্রীলঙ্কা থেকে একটি দল এসছে, পাকিস্তান থেকে একটি দল এসছে, বাংলাদেশ থেকে এবং এরকম এবং ইটালি থেকে একটি দল এসছে, তো সেরকম সুযোগটা হয়তো সবার সব সময় হয় না। তো তার জন্য আমি ধ্রুপদকে অনেকটা ধন্যবাদ জানাই। থ্যাংক ইউ টু আওয়ার অল অনারেবল স্পিকার্স, থ্যাংক ইউ টু আওয়ার নাইস অডিয়েন্স যারা আমাদের সাথে ছিলেন। এর পরবর্তী নাটক বাংলা নাট্যমের বিয়াম ল্যাবরেটরি স্কুলের প্রযোজিত নাটক দখল। আমার একটা প্রশ্ন আছে আপনাকে, রঙ্গোৎসবে যে ষষ্ঠ রঙ্গোৎসবে যে আজকে নাট্যোৎসব যে যারা এসেছেন শ্রীলঙ্কা থেকে নাট্য ব্যক্তিত্ব এই এবং ইতালি থেকে বা পাকিস্তান থেকে যারা আসছে, এই নাট্যোৎসবে কতটা সার্থকতা মনে হচ্ছে? প্রথম কথা হচ্ছে যে খুব চাপে আছে, খুব পরিশ্রম হচ্ছে, বিকজ ইটস আ লট রিয়েলি হেক্টিক অ্যান্ড উই আর ভেরি ইয়াং গ্রুপ অ্যান্ড দ্য টিম স্ট্রেংথ ইজ ভেরি নমিনাল, বাট স্টিল আওয়ার ইয়াং মেম্বার্স, those who are after day and night without sleeping, without food, they are working, for preparing memorial honors, preparing all decorations, so they are very busy, they are hectic. And one of our team, they went to Kolkata for another show. Today we are very nervous because our team strength is shortening half, so that's why we are very nervous. We have to complete the day first and then we will next thing what we will do. Thank you. বাংলা নাট্য জগতে কতটা সাড়া জাগবে এই রঙ্গোৎসব? খুব সাড়া জাগবে, আগে আমরা নাটকটা শুরু করি। ধন্যবাদ। Hello.
সুন্দর লাইট। Thank you.
ধন্যবাদ বাংলা নাট্য এবং বিয়াম ল্যাবরেটরি। আমি আমাদের স্পেশাল গেস্ট শ্রী তমা মুখার্জি মহাশয়কে একটু স্টেজে ডেকে নেব। বাংলা নাট্য বিয়াম ল্যাবরেটরি স্কুলের যে প্রযোজনা, সেই দখল প্রযোজনার নির্দেশক আনিসুর রহমান শুক্লকে সম্মাননা জ্ঞাপন করার জন্য। এরপরে আমাদের ফেস্টিভ্যাল ব্রোশিওর ছোট একটি চারা গাছ গোয়া আর্ট গ্রিন আর্ট মিশনের উপলক্ষে আমরা উদযাপন করছি। থ্যাংক ইউ কামালদা। আপনার আগে আমি মাইক তুলে দিচ্ছি, আপনি এবার আমাদের সকলের সাথে পরিচয় করে দেবেন, কিছু বলবেন ষষ্ঠ রঙ্গ উৎসব সম্পর্কে। ধন্যবাদ, উৎসবে এসে আমাদের ভালো লাগছে। উৎসবে আগে তো আসেনি, এখানে আন্তরিকতা এবং তাদের সব কিছু মঞ্চ তাদের কিছু আমাদের ভালো লেগেছে। প্রতি বছর আসতে পারলে ভালো হয়, আসা যাবে। আর পরিচয় করে দিচ্ছি, রঙ্গসেনা, তুমি নামটা বলো। প্রাপ্তি ভট্টাচার্য। তুমিও তো রঙ্গসেনা। চরিত্র বাংলা নাট্য আসমান সুদীপ্তা রায় রঙ্গসেনা, বর্ষা বিশ্বাস বাংলা নাট্য, ইসরাত জাহান মুক্তি বাংলা নাট্য, বিএম ল্যাবরেটরি স্কুল থেকে জয়া রঙ্গসেনা, সৌরিমা পাকড়ে প্রতুল ভট্টাচার্য রঙ্গসেনা, অত্রি পাকড়ে রঙ্গসেনা। আমরা বাংলাদেশ থেকেও একটা গাছ নিয়ে এসেছি, গাছ না আমরা গাছ আনছিলাম, গাছটা পথের মধ্যে নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন মাটি আমাদের, গাছ কিন্তু নৈহাটি, মাটি আমাদের, আমাদের মধ্যে ওদের গাছ বাড়তে থাকে। আমার নাম রত্নাক্তার লতা, আমি বাংলা নাটকের সদস্য, আজকে মিউজিক এসেছি। আমি নূর মোহাম্মদ, বাংলা নাটকের সাধারণ সম্পাদক, আজকে লাইটিং এসেছিলাম। আমাদের বাংলা নাট্যমের সাধারণ সম্পাদক মোহাম্মদ নাইম, বিএম ল্যাবরেটরি স্কুলের অধ্যক্ষ ওখানে রয়েছে, আপনারা দুজনে যদি ওনাকে এটা তুলে দিতেন, বেশি কোনো দাম নেই, কষ্ট হয়েছে আনতে। আমাদের প্রেসিডেন্ট সভাপতির বাংলা নাট্য মিয়াম ল্যাবরেটরি স্কুলকে। কিন্তু আমাদের একটি সম্প্রীতি উৎসব হবে, সেটি আজকের নাট্য সন্ধ্যার শেষ মুহূর্তে হবে।
শ্রী সুপ্রিয় সমাজবাদ, and another good important and good message is there. Tomorrow morning we will organize another workshop, theater workshop, and the trainer will be Donna De Felice from Italy, Donna De Felice. She will teach us about the music and vocal applications, and how we will inherit the music into our body. So tomorrow morning at 10:30 ইহাটি ঐক্যতার মঞ্চ, উই উইল অর্গানাইজ দ্বিতীয় রঙ্গ কর্মশালা ফেজ ফোর। সো দিস উইল বি প্রেজেন্ট গিফট ফর নৈহাটি অল অডিয়েন্স অ্যান্ড নৈহাটি রঙ্গসেনা অল দ্য মেম্বার্স। উই আর ভেরি ইগার টু ডু দ্যাট ওয়ার্কশপ। সো নাও উই উইল রিকোয়েস্ট টু আওয়ার চিফ গেস্ট, অনারেবল চিফ গেস্ট শ্রী সুপ্রিয় সমাজদার মহাশয়কে বলব, এপিক্যাল ডিরেক্টর পিজে ব্রুক সম্পর্কে। What? Okay, as I feel Peter Brook in my work, I try to say something. এখানে অনেকেই বাঙালি আছেন, আমার এই ইংরাজি মাঝে মাঝে হয়তো দুই একটা কথা বলবো, কিন্তু আমার মনে হয় যে বাংলায় বলি। আমার বন্ধু আছেন জুলিয়া, আই ট্রাই টু সে ইন বেঙ্গলি অ্যান্ড দেন লেটার উই ক্যান ডিসকাস ইট ইন ইংলিশ। তো আসলে পিটার ব্রুক নামটা সবার আগে তার আগে ক্ষমা চেয়ে নিই, কারণ আমরা ছিলাম সকালবেলাতে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে একটি কর্মশালায় যেখানে জুলিয়া কর্মশালা করাচ্ছিলেন, এবং তারপরে রাস্তাতে প্রায় ওটা তিনটে অবধি চলে এবং রাস্তায় একটা জ্যামে আটকে যাই আমরা, এবং যেটি এক ঘন্টা সুপদ বলেন। আমি একটু সংকুচিতই ছিলাম, কারণ এমন একজন মানুষকে নিয়ে বলা খুব কঠিন, শুধু নয় দৃষ্টতাও, কারণ কলকাতাতে আমি যে থিয়েটার চর্চার মধ্যে আছি বা থিয়েটার চর্চা করি, সেখানে খুব সচেতনভাবে এই পিটার ব্রুকের ভাবনা নিয়ে কাজ করা হয়তো হয়ে ওঠে। কিছুটা বাদল সরকার এসছে, কিছুটা হয়তো তার প্রভাবিত জায়গায় লোটোভস্কি এসছেন পোল্যান্ড, কিছুটা এখানকার মানুষ আছেন যাদের কাছে আমি কাজ শিখেছি বা রোজ শিখছি তারা আছেন। তাই যখন পিটার ব্রুক নিয়ে একটা বিষয় ওরা ঠিক করলো যে মহাকাব্যিক নির্দেশক পিটার ব্রুক, এবং আরেকজনও আজকে এই উৎসবের সঙ্গে জড়িয়ে আছে, আমি আর আমার এক বন্ধু তমান কথা বলছিলাম, শাওলিদি এবং পিটার ব্রুক পাশাপাশি সূত্র ওই মহাকাব্য হয়তো একজন মহাভারতের পুরোটা করেছেন, একজন তার থেকে কিছু অংশ নিয়ে কাজ করেছেন। মহাভারত নিয়ে আমি কিছু বলবো না, বা পিটার ব্রুকের মহাভারত নির্মাণ নিয়ে আপনারা এখানে যারা আছেন সবাই খুব সচেতন থিয়েটার কর্মী, তারা জানেন যে তিনি এটা নিয়ে একটা দীর্ঘ কাজ করেছেন, যেটি পরে ফিল্ম আকারে ধরা হয়েছিল 5 ঘন্টা, কিন্তু সেই পুরো কাজটাই ছিল প্রায় সন্ধ্যেবেলা থেকে পরের দিন সকালবেলা পর্যন্ত একটা বিশাল কর্মযোগ, যেখানে পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ অভিনেতা অভিনেত্রীরা এসে কাজ করেছে। তাহলে পিটার ব্রুক আমার কাছে শুধু মহাভারত, তার বাইরে তিনি আরো কিছু কাজ করেছেন যেগুলো পরবর্তীকালে তার থিয়েটার চিন্তাভাবনা আমাকে একটু সংযোগ করে। দ্য এমপ্টি স্পেস বলে তিনি একটি বই লিখেছিলেন, যেটি পৃথিবীর শ্রেষ্ঠ নাটক, শ্রেষ্ঠ মঞ্চ, শ্রেষ্ঠ দর্শকদের সামনে ওরকম একটি বড় জায়গায় দাঁড়িয়ে তিনি যখন কাজ করছেন এবং সারা পৃথিবীতে তিনি যখন সমাদৃত হচ্ছেন, তিনি কি করে হঠাৎ করে দ্য এমপ্টি স্পেস বলে এরকম একটি ভাবনাতে আসতে পারছেন, যেখানে তিনি বলছেন যে একটা যে কোনো অনুষ্ঠান একজন দর্শক হেঁটে যাচ্ছে, একজন দেখছেন একটা নাটক, একটা ঘটনা ক্রিয়া
এই ভাবনা আজকে আমাদের পশ্চিমবঙ্গের নাট্যচর্চায় খুবই এসছে এইভাবে বলবো না, কিন্তু হ্যাঁ, আমরা যারা মূল মঞ্চ নাটকের বাইরে মূল অন্তরঙ্গ থিয়েটার করি, তো তারা মাঝে মাঝে এগুলো ভাবি যে আসলে আমাদের এখানে তো দেখাগুলো খুব একমাত্রিক, যে প্রসেনিয়াম থিয়েটারের বাইরে যা কিছু হয় সেটা আর কি ওই একটা বিকল্প বলে দেওয়ার একটা স্বভাব আছে আমাদের, বা মূল থিয়েটার এই মঞ্চেই হয়, বাইরে যেগুলো হয় সেগুলো হয়তো ঠিক আছে একটা করলাম, কিন্তু একজন পৃথিবী বিখ্যাত মানুষ তিনি সচেতনভাবে এই মূল ব্যাপারটা থেকে সরে তিনি আরেকটা ভাবনা দিচ্ছেন থিয়েটারকে কেন্দ্র করে, এবং যার কেন্দ্রে মানুষ, অর্থাৎ দেখাগুলো কোথাও শুধুমাত্র মানুষকে কেন্দ্র করে একজন মানুষ তিনি তার ওই রকম বৈভবের থিয়েটার ছেড়ে চলে আসছেন একটা শূন্য জায়গায় থিয়েটারকে খোঁজার চেষ্টায়, মানুষের কাছে পৌঁছানোর চেষ্টায়। এটা আমাদের দুর্ভাগ্য, আমাদের নাট্য চর্চার দুর্ভাগ্য যে আমরা এই ভাষাটাকেই এখনো ধরতে পারি না বা বুঝতে পারি না। আমরা এখনো বলি ও আচ্ছা তুমি অন্তরঙ্গ থিয়েটার করো, আর কি করো, মানে তোমাদের নাটক একাডেমিতে বা শিশির মঞ্চে বা রবীন্দ্রসদনে কবে হবে, কিন্তু কিছুতেই বুঝিয়ে ওটা যায় না যে আসলে এটা আমাদের খুব সচেতন সিদ্ধান্ত যে আমরা প্রসেনিয়ামে করব না। তার অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ ওই পিটার ব্রুকের কথায় ফিরে আসা যায় যে আমরা যেভাবে মানুষকে সংযোগ করতে পারি অন্তরঙ্গ স্পেসে সেইভাবে আমরা প্রসেনিয়ামে করতে পারি না, তার সঙ্গে আর্থিক আমাদের বেশি বা কম এইটা খুব একটা জড়িত এখন আর নেই। ফলে এই আধুনিক চর্চার একজন মননকে নিয়ে নট্যসেনা ভেবেছেন কথা বলতে, রঙ্গসেনা, হ্যাঁ মজুমদার রঙ্গসেনা ভেবেছেন। তো যেটা হয় যে আমার মনে হয় আমাদেরকে শুধু একটা নামকরণ করে তার নামের কিছু বক্তব্য রেখে নয়, সেটা তার চর্চার মধ্যে আনা এবং চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করা, সফলতাকে অ্যাকসেপ্ট করা এবং অসফলতাকেও অ্যাকসেপ্ট করা। আমরা সবাই একটু আগে একটি কাজ দেখলাম বাচ্চাদের, যে কাজটির মধ্যে বাংলাদেশ থেকে বন্ধুরা এসছেন করলেন, কথা না বলে একটি তারা ঘটনা আমাদের সামনে দেখালেন, আমাদের হয়তো প্রথাগত থিয়েটার দেখার সঙ্গে সেটার হয়তো খুব মিল নাও থাকতে পারে, কিন্তু এই যে এতগুলো বাচ্চাকে নিয়ে কর্মশালা করে মঞ্চে উঠে তারা একটা কাজ করলেন, যে কাজটার হয়তো হয়ে যাওয়ার পরে যে বাচ্চাগুলো করলেন তারা কিন্তু আজকে বাড়িতে গিয়ে নতুন করে আবার থিয়েটার দেখাটা শুরু করবে। অর্থাৎ সবসময় দর্শকের জন্যই থিয়েটার বোধহয় বিষয়টা নয়, কখনো কখনো থিয়েটার খুব নিজের জন্যও করি আমরা, আর এখানে বোধহয় পিটার ব্রুকের ডিএনটি স্পেস আবার ঘুরে আসে যে আসলে থিয়েটারটা কোথায়, অডিয়েন্সে আমি যে বলছি আমি, নাকি আরো একটা তৃতীয় জায়গায় যেটা রোজ আমাকে নিয়ে বেড়ায়। থ্যাংক ইউ এগেন, আমি এর বেশি কিছু বলতে চাইছি না কারণ এর পরে একটি নাটক আছে, আমার বন্ধু এসেছেন ইতালি থেকে জুলিয়া, ও কালকে এখানে একটা কর্মশালা করাবেন, আজকে করেছে, এবং আগামী 7-10 আমরা বীরভূমের একটি জায়গাতে ওখানে একটি আবাসিক কর্মশালা করব। তো ভালো লাগছে যে ও এই পরিবেশে আমাদের মধ্যে এসে বিষয়টাকে দেখছেন। থ্যাংক ইউ এগেন রঙ্গসেনা, থ্যাংক ইউ জুলিয়া, থ্যাংক ইউ অডিয়েন্স। Tomorrow morning we will listen, we will learn a lot of things from Italy, but now I would request Julia to say a few words for us, for our workshop. Yeah. How you are feeling like that? Thank you first of all for the invitation. I am very, very, very glad for this experience.
And it's my almost second day in India for my first time in my life. And I already love this country, really. So full of good energy all around me and colors. A bit crazy, but I like it. And the way of driving is so crazy. Everything is really interesting. So I feel like now a little child who wants to discover the world. And I will put this energy and curiosity tomorrow in the workshop. I will kind of exchange songs, so it will be like a barter, cultural barter. I think necessary for every one of us, because theater is a very strong way to have human connection. What we really have lost in the last 2 years because of pandemic, really suffering because we couldn't meet each other, and we couldn't travel, we couldn't make human connections. So now, finally, we can come back to this, and tomorrow we will sing together and spend 3 hours with a lot of love, happiness, and songs, of course. Thank you. So, really, just sort of like the water, we know, we try to know the theater. So, here we will end the session, and outside of the Mukta Mancho, we will listen some traditional folk song, Lok Geeti, performing by Nuihati Lamun Academy. So, we request all of you to participate over there to enjoy some fabulous Lok Shangeet, Lok Geeti over there. And after that, in the auditorium, we will watch the 10th Planets, Kolkata 10th Planets production, Ekti Salesman and Mrittu, directed by Sharon Mo D. Thank you. Third International Drama Festival as Gamra, Lalun Academy, Nuihati Ekti Shongothon, Gandhi Kachkori Amra, Loko Gandhi Muloto, Amadero Boyish Cholte Cholte Kuri Watchwork. রঙ্গোৎসব সব রঙ্গ অভিভূত হয়ে বাইরে থেকে এত সুন্দর করে গুছিয়ে কাজ করে তো আজকে আমরা লালন একাডেমির গানের দল চলে এসেছি লালন আমরা একটি লোকগানের দল আজকে আপনাদের সামনে কিছু লোকগান শোনাবো আর আমাদের সাথে আজকে আসলে লালন একাডেমি যার অনুপ্রেরণায় গড়ে উঠেছে তিনি শ্রী শুভেন্দু মাইতি এবং যার তত্ত্বাবধানে লালন একাডেমি এখন প্রাণ আরও পাচ্ছে আরও প্রাণ সঞ্চার হচ্ছে যার তত্ত্বাবধানে যার ভালোবাসায় তিনি শ্রীমতী তাপসী রায়চৌধুরী আমি একটু কিছু বলার জন্য অনুরোধ করি হ্যাঁ ওরা আজকে গান গাইবে আমি সাথে আছি আর এখানে এসে আরেকটু অন্য বিষয় হয়ে গেল সেটা হচ্ছে ধ্রুপদের বাবা লালন একাডেমির সাথে অনেক বছরের আগে থেকে যুক্ত 2006 সাল থেকে লালন এক সময় অ্যাওয়ারনেস কিছু কাজ করতাম আমরা সেখানে দেবুদা আমরা দেবুদাই বলি দেবব্রত ঘোষ বলি না দেবুদা এখন কিছু শুনতেও পাচ্ছে না তো সেটা আরেকটা খুব আমি কিছুতেই খেলাতে পাচ্ছি না যে দেবুদার ছেলে দেবুদা বলছে হ্যাঁ আরে আমার ছোট ছেলে আমি কিছুতেই মেলাতে পাচ্ছি না আমি সত্যি সত্যি তোমার বড় ছেলে আমি জানি দুই ছেলে তো যাই হোক সেটা একটা খুব আনন্দের বিষয় লাগলো সকলকে লালন একাডেমির পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধাই জানাই পরস্পরের প্রতি শ্রদ্ধা না থাকলে পৃথিবীর কোনো ভালো কাজ হয় না আমরা তাতেই বিশ্বাসী আর সেই বিশ্বাস থেকে আজকে ওদের গান গাওয়া আমিও গান গাইতেই ভালোবাসি কিন্তু ডাক্তার বলেছেন 7 দিন কথা বলা যাবে না কিন্তু কিছু বলে ফেললাম সকলকে আন্তরিক শ্রদ্ধা জানিয়ে ওরা নিশ্চয়ই ভালো গান আপনাদের শোনাতে পারবে যে গানগুলো সচরাচর খুব মানুষ পারফর্ম করার জন্য যে গান সেগুলো আমরা সাধারণত চেষ্টা করি অশ্রুত কিছু গান সকলের সামনে নিয়ে আসা সেই চেষ্টাটুকু ওরা করবে আপনাদের সকলের আন্তরিক ভালোবাসা নিশ্চয়ই ওদের উপরে বর্ষিত হবে আমরা শুরু করি আজ আমাদের প্রথম নিবেদন
মনসা মঙ্গলের একটি গান। আসলে যে কোনো লোকপালা যখন শুরু হয় সেখানে একটি বন্দনা গান থাকে। তো আজকে আমরা শুরু করছি আমাদের লালন একাডেমির একটি কাজ করেছিলাম মনসা মঙ্গলের গান। আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মনসা মঙ্গলের গান সংগ্রহ করে সেটাকে গেঁথেছিলাম একটি পালায়, তো সেখান থেকে শোনাই একটি গান। Thank you.
ভাষায় গীত হয়েছে। তো আমরা চরটা থেকে থেকে একটি গান শোনাই, কিন্তু ঝাড়গ্রামের একটি লোকাল গায়ক। Thank you.
ব্যাঞ্জোটাও বাজাচ্ছিল, এখন যেহেতু ট্র্যাকে গাওয়া হবে তাই বললাম সামনে চলে আসতে। আর আমাদের সাথে সহশিল্পীরা যারা আছেন, নিরুপম Thank you.
শ্রদ্ধা জানাই এই মঞ্চ থেকে, আমাদের লালন একাডেমির পক্ষ থেকে এবং রঙ্গসেনার পক্ষ থেকেও সুমিতদার প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করলাম এই মঞ্চ থেকে দাঁড়িয়ে। বাদল সরকারের তৃতীয় ধারার নাটকের কর্মী ছিলেন তিনি, পথসেনা তার সংগঠন, সেই সংগঠনের সেই নাটকের দলের একজন খুব খুব কি বলবো প্রবাদ প্রতিম মানুষ, তার কথা আজকে একটু মনে করলাম। আবার ফিরে যাই আনন্দে, এবার আবার রারবা কিছু হয়নি
আছো? বললাম তো কিছু হয়নি, কানে শুনতে পাও না নাকি? আর তোমার শরীর খারাপ হচ্ছে? পারলাম না, আমি পারলাম না, ক্লান্ত লাগছে। তুমি কোথায় ছিলে সারাদিন? ভীষণ ক্লান্ত লাগছে তোমাকে। ওই বর্ধমান অব্দি গেছিলাম, তারপর একটা চা খেলাম, ওই চাটার জন্যই মনে হয়। কি গো, আমরা গাড়িটা চালাতে পারছি না, স্টিয়ারিং তো বারবার হাতের কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। ওটা তোমার স্টিয়ারিং এর দোষ, তুই অ্যাঞ্জেলোটা একদম গাড়ি চালাতে পারে না। আমি ষাটের উপর গাড়ি চালাচ্ছি, তারপর 5 মিনিট আগে কি হয়েছে মনে পড়ছে না, আবার সবকিছু থামিয়ে আবার গাড়ি চালানো শুরু করলাম, ওই আবার একই জিনিস। তোমার চশমার জন্য। আরে তুমি তো চশমাটা বানাবারই সময় পাচ্ছ না। স্পষ্ট দেখতে পাচ্ছি। ওভি ওভি, তোমার একটু বিশ্রামের প্রয়োজন, এইভাবে কিন্তু কাজ চালিয়ে যাওয়া যায় না। সবে তো শিলিগুড়ি থেকে ফিরলাম। কিন্তু তুমি তো তোমার মনকে বিশ্রাম দাওনি না, তারও তো খুব দরকার। না আমি শুতে যাই বুঝলে, কাল মনে হয় অনেকটা বিক্রি করতে পারবো। জানো তো আমি গাড়ি চালাচ্ছি, গাড়ি চালাচ্ছি, বাইরের দৃশ্যগুলো দেখছি, একই দৃশ্য, তবু কি সুন্দর লাগে, ওই গাছের পাতা, তারপরে নরম রোদ্দুর। আমি শান্ত করে জানলার কাঁচটা খুলে দিলাম, ঠান্ডা হাওয়ায় যে স্নান করিয়ে দিয়ে যাচ্ছিল জানো, কুড়ে নয়, হ্যাঁ কুড়ে।
সকালবেলা মাথা ঠান্ডা করে ওর সাথে কথা বলতে হবে, দু একটা জায়গায় রেফার করে দেবো, ঠিক কিছু না কিছু করে ঠিক পারবি ও একদম। আরে বাবা কুকুর মতো একটা ছিল আমাদের একটা বাক্সর মধ্যে ঢুকিয়ে রেখেছে। নতুন কোন ঘাসের জন্ম হয় না, মনে আছে ওখানে একটা গাছ ছিল, এই গাছ দুটোর মাঝখানে আমি আর খুব একটা দোলনা তৈরি করেছিলাম। এখন ভাবলে মনে হয় আমরা শহর থেকে কত দূরে থাকতাম, কারণ দেশের মূল সমস্যা বেড়ে গেছে, মানুষের তো তুমি আজকাল ছোটখাটো ব্যাপারকে অনেক বেশি বড় করে দেখছো। জানলার কাজ খুলে দেবো, হাওয়া আসবে, জানলার কাজ আর খুলছে না, আবার গ্যারেজে দিতে হবে। তুমি একটু আগে বলছিলে যে তুমি আজকে জানলার কাজ খুলেছিলে, আমি কাজটা ভাবছি বলছি কি অসাধারণ ব্যাপার, প্রতিজ্ঞা করে ধরতে পারি মনে করছিল আমাদের ওই ওই পুরোনো লাল রঙের গাড়িটা চালাচ্ছি, ওই গাড়িটা পরিষ্কার করতে হয় যাকে বিক্রি করেছিলাম, যে বিশ্বাস করতে চাইনি ওটা 80,000 মাইল চলেছে। বাবা আমার হচ্ছে গাড়িটা আবার ফুটেছে, কি যেন বললে জীবন মানে ছেড়ে ছেড়ে যাওয়া, 80,000 মাইল কেউ বিশ্বাস করতে চাইনি, জীবন মানে এরকম ভাবে রেগুলার অ্যাক্সিডেন্ট করতে থাকলে বাবা লাইসেন্সটা কিন্তু চলে যাবে। মনে হয় বাবা দেখতে পাচ্ছে না, বাবা দেখতে পাচ্ছে দেখতে পাচ্ছে, এই তো দুদিন আগেই বাবার গাড়িতে করে ঘুরতে গিয়েছিলাম, বাবা দেখতে পাচ্ছে। বাবার কি মনে হয় জানিস, বাবার না মাথা ঠিক, কি করছে জানিস, সবুজ লাইটে দাঁড়িয়ে পড়ছে, আর লাল লাইট দেখলেই গাড়ি ছুটিয়ে বেরিয়ে যাচ্ছে। তুই কি এখনো বাবার উপরে রাগ করে আছিস? সিগারেট আছে?
কি মজার ব্যাপার, তাই না? আমরা দুজন আবার একই সাথে একই ভাষা, একই খানের উপর বসে সেসব কত কথা আমাদের খানের উপর, আমাদের গোটা জীবন। আমি শুধু এখন লজ্জা থেকে একটু কন্ট্রোল করে, আরে তুই ছাড়া সব কথা বল, আমরা তো কম রাজপথে দেখেছি, বাবা তোকে ব্যঙ্গ করে, বাবা আমি যখনই ওর কাছে থেকে উঠে একটা তাঁত ছিলেন হাসি লেগে থাকে, এই জন্য আমি কাছাকাছি যেতে পারি না। বাবা সুন্দর ভালো ছিল, আমার মনে হয় তুমি এখনো হতে পারিস, আমি জানি না অন্য কিছু হবে, আর তুই সবসময় গোটা ব্যাপারটা আমার ঘরে চাপিয়ে দিস কেন? কি হয়েছে বল, খুলে বলছিস, দেখো আমি তাহলে একটু বুঝতে পারছিস, তুই তো
বাবা আমি অঙ্কে ফেল করেছি। তুই অঙ্কে ফেল করে গেছিস?
দেখি মা, এত রাত্রে তুমি এখানে বসে আছো, বাবা কোথায়? ঘুমাচ্ছে? কোথায় ছিলে তোমরা? ওই একটা মেয়ের সঙ্গে দেখ। দেখো মা, তোমার জন্য কি এনেছি। অপরিচিত লোকের সঙ্গে তো কেউ এরকম করে না। বাবা কিন্তু আজ একটু ভালো সময় গেছে। আমি তোদের চাকর নই, তুমি তো চোর ছিল। কোন মানুষ কি আরেকটা মানুষের সাথে এরকম আচরণ করতে পারে নাকি? তুমি কি চাও?
কাউকে দোষ দেব না না আমি দোষ দেব না আমি আমি তো সেটাই বলছি আমি না আর বুঝতে পারছি না তুই কি চাইছিস তুই এইভাবে আমার বুকে একটা চাকু ঢুকে দিতে পারিস না আচ্ছা তাহলে জানি গো This year we have started another event. Even though this is an opportunity to honor the young international theatre activist, and this year we are very lucky that we have got Nevinda Vikramasinghe. So we declare this award as the Rongo Natya Shastriya Samman for the excellence in theatre in Sri Lanka. I just ask to our president, Mr. Debabrata Ghosh, and our awardee, Sri Devinda Vikramasinghe, to be on the stage for to be honored with the Rongo Natya Shastriya Samman 2023. Devinda, please come. Let me read some few words. Rongo Natya Shastriya Samman 2023, awarded to Honorable Sri Devindra Vikramasinghe, eminent theatre activist of Sri Lanka. Dear friend, it's a great to honor you for the excellence in the performing art and theatre, where the life meets with the journey of life. Your wholehearted contribution of theatre and its essence passes across the own country to international regime. We are glad that we are able to recognize your diligence, contribution and integration to the performing art and world theatre. We are feeling great to honor you, the Rongo Natya Shastriya Samman 2023, for the first time. With regards, Noihati Rongo Sena, 3rd February, Friday, 2023, Noihati. Yeah, you can really stop me. Yeah. বলা একটু নিচে নেবে আহ
আর নলেন গুড়ের রসগোল্লা। আর সুইটস, বেঙ্গলি সুইটস রসগোল্লা। সো থ্যাংক ইউ। দেয়ার শো উইল বি অন 5th February. Now the Sampriti Utsav, I would request to call upon all the participants of Bangladesh and our Noihati Rangoshena to have be on the stage for Sampriti Utsav. All Bangladesh team, we going to be from left side. Our Rangoshena dan dike chole esho, manche dan dike chole esho. India flag. পেটটা খুব ব্যথা করছে, আমি বাস্ট করব, বাচ্চা হবে। শিবাদিত্য মিউজিকে চলে যাও। তোমরা দাঁড়াও, রঙ্গসেনা ওদিকে দাঁড়াও। সো লেডিজ এন্ড জেন্টলম্যান, আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনাদের একটু উঠে দাঁড়াবেন। প্রথমেই আমরা শুনে নেব আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের জাতীয় সঙ্গীত। Yeah.